হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো আজ আমি বানাচ্ছি পাস্তা। তো পাস্তা সিদ্ধ করে নিয়েছি আগে থেকে, তার সাথে চিকেনটাও সিদ্ধ করে নিয়েছিলাম আর ডিমও ভেজে রেখেছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি চিকেনগুলো ছেড়ে দিলাম, তার মধ্যে আদা রসুনের পেস্ট অ্যাড করে দিয়েছি, দিয়ে চিকেনটা হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এতে আমি টমেটো দিয়ে দিলাম, দিয়ে হালকা নেড়ে নিচ্ছি। তো এবার আমি ভেজিটেবলসগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে দেবো কড়াইশুঁটি, দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর সামান্য চিনি দিয়ে দিচ্ছি। এতে ভেজিটেবলসগুলো ভাজা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, মধ্যে আমি পাস্তাগুলো দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে রেখেছিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি, ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পাস্তাটা ডিমের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। তো পাস্তা আমার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এইভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। তো আমি নামিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে আমার পাস্তা রেডি, দেখুন কত সুন্দর লাগছে। এভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে।